আপনি এখন ভিশন 30 লিটার রোটিসারি মাইক্রোওয়েভ ওভেনের একজন গর্বিত মালিক। আপনাকে আমরা এই ওভেনের কয়েকটি প্রধান ফিচার সম্পর্কে আলোকপাত করব। এই ওভেনে 4টি অপশন যেমন মাইক্রোওয়েভ, কনভেকশন, গ্রিল ও কম্বিনেশন আছে। রান্না শুরু করার আগে আসুন দেখি আমরা কিভাবে এই ওভেন দিয়ে রান্না করতে পারি। মাইক্রোওয়েভ মোডে শুধুমাত্র সেই সব কন্টেইনার ইউজ করা উচিত যেগুলি মাইক্রোওয়েভ প্রোটেক্টেড হিসেবে পরিচিত। কনভেকশন, কম্বিনেশন এবং গ্রিল মোডে আপনি তাপ নিরোধক গ্লাস কিংবা সিরামিকের পাত্র ব্যবহার করতে পারেন, কিন্তু কোনো নন ফুড গ্রেড পাত্র ব্যবহার করা চলবে না। আসুন এবার দেখি এই ওভেনের বেসিক মাইক্রোওয়েভিং ফাংশনগুলো কি কি। খাবারের ডিশটি ভিতরে ঢুকিয়ে ওভেনের দরজা বন্ধ করি এবং স্টার্ট বাটনে প্রেস করি। এতে এটি 30 সেকেন্ডের জন্য সর্বোচ্চ শক্তিতে রান্না হবে। একই স্টার্ট বাটন বারবার প্রেস করে রান্নার সময় প্রতি 30 সেকেন্ড বাড়িয়ে নেওয়া যায়। মাইক্রোওয়েভ লো পাওয়ার সেটিংয়ে দীর্ঘ সময় যেমন 3 মিনিটের জন্য P50 খাবার রান্না করতে মাইক্রোওয়েভ বাটনটি 3 বার প্রেস করতে হবে, যতক্ষণ পর্যন্ত না ডিসপ্লেতে P50 লেখা দেখা যায়। এবার নাম্বার প্যাড থেকে রান্নার সময় সিলেক্ট করে দিতে হবে। এবার স্টার্ট বাটন প্রেস করলে রান্না শুরু হয়ে যাবে। স্টপ বা ক্যান্সেল বাটন একবার প্রেস করে রান্নাতে পজ বা বিরতি দেওয়া যাবে। এরপর আবার স্টার্ট বাটন প্রেস করলে রান্না পুনরায় শুরু হবে, আর এই বাটনটি পরপর 2 বার প্রেস করলে রান্না বন্ধ হয়ে যাবে এবং মাইক্রোওয়েভ ওভেনটি আবার নতুন করে ব্যবহার উপযোগী হবে। রুটি, স্যান্ডউইচ, সবজি, মাংস, পনির ইত্যাদি সহ অন্য যে কোনো ডিশ যা গরম করতে উপর থেকে তাপ দেওয়া লাগে ইত্যাদির জন্য আদর্শ হল গ্রিল মোড। 5 মিনিটের জন্য গ্রিল করতে গ্রিল বাটনে প্রেস করুন এবং নাম্বার প্যাড থেকে 5 মিনিট সিলেক্ট করে দিন। এরপর স্টার্ট বাটন প্রেস করলেই গ্রিল শুরু হয়ে যাবে। যে কোনো খাবার যেমন কেক বেক করতে আদর্শ মোড হল কনভেকশন। এতে ওভেনের ফ্যানটি ওভেনের হিটারের তাপ পুরো ওভেনে খুব তাড়াতাড়ি সংবাহিত করে থাকে। ওভেনটি প্রি হিট করতে এবং এতে কনভেকশন মোডে 40 মিনিটে 180 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় একটি কেক তৈরি করতে কনভেকশন বাটনে একবার প্রেস করুন। এতে করে ওভেনের ডিফল্ট তাপমাত্রা 140 ডিগ্রি সেলসিয়াস ডিসপ্লেতে দেখা যাবে। 180 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় উন্নীত করতে বাটনটি পুনঃভাবে প্রেস করতে হবে যতক্ষণ না পর্যন্ত ডিসপ্লেতে 180 ডিগ্রি সেলসিয়াস দেখায়। এবার স্টার্ট বাটন প্রেস করতে হবে, এতে করে প্রিহিটিং শুরু হবে। যেসব কেক রেসিপিতে প্রিহিটিং দরকার হয় না সেসব রেসিপির জন্য এই অংশটুকু দরকার নেই। কাঙ্ক্ষিত তাপমাত্রা অর্জিত হলে ওভেনটি থেকে একবার বিপ শোনা যাবে। প্রিহিটিং হয়ে গেলে কেকটি ওভেনে বসাতে হবে এবং নাম্বার প্যাড থেকে 40 মিনিট সময় নির্ধারণ করে দিতে হবে। এরপর স্টার্ট বাটনে প্রেস করলেই কেক বেকিং প্রক্রিয়া শুরু হয়ে যাবে। ভিশন 30 লিটার রোটিসারি ওভেন আপনাকে দেবে 2 স্তরের রান্নার সুবিধা। এতে করে আপনাকে পুরো রান্না মনিটরিং বা ম্যানুয়ালি সেটিং চেঞ্জ করতে হবে না। P100-তে 5 মিনিট খাবার মাইক্রোওয়েভ করতে এবং তারপর 15 মিনিট ধরে গ্রিল করতে মাইক্রো বাটনে একবার প্রেস করুন এবং নাম্বার প্যাড থেকে 5 মিনিট সিলেক্ট করে দিন। এরপর গ্রিল বাটনে একবার প্রেস করুন এবং একইভাবে নাম্বার প্যাড থেকে 15 মিনিট সিলেক্ট করে দিন। এরপর খাবারটি ওভেনে প্রবেশ করিয়ে স্টার্ট বাটন প্রেস করুন। মাইক্রোওয়েভ, গ্রিল এবং কনভেকশন কুকিং এর একটি কম্বিনেশনে যদি 40 মিনিট রান্না করতে চান তাহলে আপনাকে কম্বি বাটনে একাধিকবার প্রেস করতে হবে যতক্ষণ না পর্যন্ত ডিসপ্লেতে C4 প্রদর্শন করে। এরপর নাম্বার প্যাড থেকে 40 মিনিট সিলেক্ট করে দিতে হবে। এরপর স্টার্ট বাটন প্রেস করলেই রান্না শুরু হয়ে যাবে। এই ওভেনের অটোকুক ফাংশনটি রান্নার সকল প্রক্রিয়া একেবারে সহজতর করে দিয়েছে। এতে আছে 200টিরও অধিক জনপ্রিয় রান্নার রেসিপির উপযোগী তাপমাত্রা এবং সময়ের বিভিন্ন প্রিসেট। উদাহরণস্বরূপ এই অটোকুক ফাংশনটি দিয়ে একটি ডিমের অমলেট তৈরি করতে পারেন। এরপর ওভেনের ব্রেকফাস্ট বাটনটি ক্রমাগত প্রেস করতে হবে যতক্ষণ না পর্যন্ত BR16 লেখাটি ডিসপ্লেতে দেখা যায়। এরপর স্টার্ট বাটন প্রেস করলেই অমলেট তৈরি শুরু হয়ে যাবে। অমলেট তৈরি হয়ে গেলে ওভেন থেকে বিপ শোনা যাবে।
দুর্ঘটনা প্রতিরোধে ওভেনটি নিজে থেকেই লক হয়ে যায় যদি এটি চালু অবস্থায় কিছুক্ষণের জন্য পড়ে থাকে। এই অবস্থায় ওভেনের কোনো কার্যক্রম চালু থাকে না। এই লিক রিলিজ করতে ওভেনের দরজাটি কেবলমাত্র একবার খুলে পুনরায় বন্ধ করতে হবে। 450 গ্রাম মুরগির মাংস ডিফ্রোস্ট করতে কুইক ডিফ্রোস্ট বাটনটি প্রেস করুন এবং নাম্বার প্যাড থেকে 450 গ্রাম ওজন সিলেক্ট করে দিন এবং স্টার্ট বাটন প্রেস করুন। ওভেনটি অটোমেটিক্যালি ডিফ্রোস্টিং এর সময় সিলেক্ট করে নেবে। ওভেনটি পরিষ্কার করতে বা যে কোনো রক্ষণাবেক্ষণের কাজ করতে অবশ্যই এটি সুইচড অফ করে নেবেন এবং সকেট থেকে পাওয়ার প্লাগ খুলে নিয়ে এটিকে ঠান্ডা হতে দিবেন। এরপর একটি ভেজা কাপড় দিয়ে ওভেনটি পরিষ্কার করতে পারেন। যে কোনো প্রকার ধারালো বস্তু বা ক্ষারীয় ডিটারজেন্ট দ্বারা ওভেন পরিষ্কার থেকে বিরত থাকুন। ওভেনের গ্লাস ট্রেটি সাধারণ সাবান পানির দ্বারা পরিষ্কার করতে পারেন, রান্নাঘরে ঠিক যেভাবে সাধারণ কাচের বাসন পরিষ্কার করেন। আশা করি এই ভিডিওটি আপনাদের ভিশন 30 লিটার রোটিসারি মাইক্রোওয়েভ ওভেনের ব্যবহার বিধি এবং এর সম্পর্কে একটি পরিষ্কার ধারণা দিতে পেরেছে। আপনি চাইলে এর প্রোডাক্ট ম্যানুয়াল দেখে এর কার্যক্ষমতা, ফাংশন, সেফটি ফিচার ইত্যাদি বিষয়ে আরও অনেক তথ্য পেতে পারেন। ভিশন মাইক্রোওয়েভ ওভেন, ব্যস্ত জীবনে সহজ সমাধান।